প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের আর একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। ভারতীয় রেল ডিপার্টমেন্টের তরফ থেকে আবারও একটি বড় পদে বড় চাকরিতে নিয়োগের নোটিফিকেশন আউট হয়ে গেল, যেখানে মাধ্যমিক পাস ক্যান্ডিডেটদের পাশাপাশি তোমার যদি আইটিআই সার্টিফিকেট থাকে তুমি এখানে এলিজেবল রয়েছো। মোট 17 ধরনের পোস্ট এখানে উল্লেখ করা রয়েছে, যেখানে টোটাল ভ্যাকান্সি 3624টি রয়েছে। কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ চাকরি, যেখানে বেশ ভালো মানের স্যালারি তোমাদেরকে কিন্তু দেওয়া হয়। পশ্চিমবঙ্গের পাশাপাশি আসাম ও ত্রিপুরা থেকে যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি দেখছো, তোমরা প্রত্যেকেই এখানে আবেদনটি করতে পারছো। তাই তোমাদের স্বপ্ন যদি ভারতীয় রেলে চাকরি করার হয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই তোমার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। বয়স, বেতন, পোস্ট অনুযায়ী যোগ্যতা কি চাওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেস, অ্যাপ্লিকেশন ফিস কি রয়েছে, অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটি কি বলা রয়েছে, এ টু জেড কমপ্লিট ইনফরমেশন পেয়ে যাবে এই একটি ভিডিওতে। তাই রিকোয়েস্ট রইল, ভিডিওটিকে একটুও স্ক্রিপ্ট না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ইনফরমেটিভ মনে হয়, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, রাজ্য ও কেন্দ্র সরকারে চলা গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেটগুলো তোমার ফোনে পাওয়ার জন্য। অন স্ক্রিন তোমরা যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ, নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মিনিস্ট্রি অফ রেলওয়েজ, ওয়েস্টার্ন রেলওয়েজ এর পক্ষ থেকে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি এই নোটিফিকেশনটি দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া ফার্স্ট লিংকে ক্লিক করে তোমরা সরাসরি নোটিফিকেশনটি ডাউনলোড করে নিতে পারবে। দেখো, এখানে বলা রয়েছে এঙ্গেজমেন্ট অফ অ্যাপ্রেন্টিস, অর্থাৎ বন্ধুরা এখানে তোমাদের অ্যাপ্রেন্টিস পোস্টের জন্য ভ্যাকান্সিটি বেরিয়েছে। গুরুত্বপূর্ণ একটি পোস্ট, যেখানে এ রাজ্যের 23টি জেলার ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদনটি করতে পারছো। অ্যাপ্লিকেশনটি অবশ্যই তোমাদের 27শে জুন 2023 সাল থেকে 26শে জুলাই 2023 সালের মধ্যে করতে হবে, অর্থাৎ এই এক মাসের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করতে হবে। অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি স্টেপ বাই স্টেপ করতে হবে, যেখানে https://www.rrc.wr.com এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি তোমাদের কমপ্লিট করতে হবে। অল ইন্ডিয়া বেসিস এখানে কিন্তু মোট শূন্যপদ 3624টি রয়েছে, যেখানে তোমাদের লেভেল 1 অনুযায়ী 18,100 টাকা থেকে শুরু করে 56,900 টাকার মধ্যে স্যালারি হয়ে থাকবে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্যালারি কিন্তু এখানে বেশ ভালো মানের রয়েছে। তাই আমার মতে তোমাদের এখানে প্রত্যেককে আবেদনটি করে দেওয়া উচিত। তবে বন্ধুরা, তোমাদের প্রথমে কিন্তু এখানে 1 বছরের ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং অবস্থায় নির্দিষ্ট হারে স্টাইপিনের কিন্তু ব্যবস্থা রয়েছে। ট্রেনিং শেষে অবশ্যই তোমাদের জয়েনিং হয়ে থাকবে, তখন তোমাদের লেভেল 1 অনুযায়ী এই স্যালারিটা কিন্তু প্রোভাইড করা হবে। বয়স সীমার ক্ষেত্রে তোমাদের বয়স ক্যালকুলেশন করা হবে 26/7/2023 এর হিসাবে। প্রার্থীর বয়স অবশ্যই 15 বছর থেকে 24 বছরের মধ্যে হতে হবে। বয়সের ঊর্ধ্বসীমার ক্ষেত্রে এসটি এসসিরা 5 বছরের, অর্থাৎ তারা 29 বছর পর্যন্ত, এবং ওবিসিরা 3 বছরের, অর্থাৎ তারা 27 বছর পর্যন্ত এখানে আবেদনের জন্য এলিজেবল রয়েছে। অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগছে আমি তোমাদেরকে তা জানিয়ে দিই। এখানে তোমাদের দুটি কোয়ালিফিকেশন চেয়েছে, একটি হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন আর অন্যটি হচ্ছে টেকনিক্যাল কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনে বলা রয়েছে অবশ্যই তোমাদের মাধ্যমিক পাস হতে হবে, এবং তোমাদের এর সাথে 50% মার্কস কিন্তু লাগবে, অর্থাৎ মাধ্যমিক পাসের সাথে তোমাদের কিন্তু 50% নম্বর থাকতেই হবে। টেকনিক্যাল কোয়ালিফিকেশনে বলেছে তোমাদের নির্দিষ্ট ট্রেডে আইটিআই পাস সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। তাই অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে অ্যাপ্লাই করে দিও। এছাড়াও তোমার পরিবারে যদি যোগ্য প্রার্থী থাকে, অবশ্যই ভিডিওটি তার সাথে শেয়ার করে দিও। মোট 17 ধরনের পোস্ট এখানে কিন্তু রয়েছে, যেখানে তোমরা আবেদনের জন্য এলিজেবল রয়েছে। এর মধ্যে ফিল্টার, ওয়েল্ডার, টার্নার, মেশিনিস্ট, কার্পেন্টার, পেন্টার, মেকানিক, প্রোগ্রামিং অ্যান্ড সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন অ্যাসিস্ট্যান্ট, ইলেকট্রিশিয়ান মেকানিক, ওয়্যারম্যান, মেকানিক রিফ্রিজারেশন অ্যান্ড এসি, পাইপ ফিল্টার, প্লাম্বার, ড্রাফটসম্যান এবং স্টেনোগ্রাফার, এই সমস্ত পোস্টগুলো রয়েছে। প্রত্যেক পোস্টের জন্যই নির্দিষ্ট ট্রেডে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা, তোমরা যারা জেনারেল এবং ওবিসি প্রার্থী রয়েছে তোমাদের কিন্তু এখানে 100 টাকা করে লাগছে। তবে এসটি এসসি পিডব্লিউডি এবং সকল প্রকার মহিলা প্রার্থীদের এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। তো দারুণ সুখবর, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলেই কিন্তু আবেদনটি করতে পারছো। আবেদনটি করার জন্য তোমাদের কিন্তু www.rrc.wr.com এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আবেদনটি কমপ্লিট করতে পারবে। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না। মাধ্যমিকে প্রাপ্ত নম্বর এবং আইটিআই প্রাপ্ত নম্বরের উপর তোমাদের মেরিট লিস্ট করা হবে, তার ভিত্তিতেই তোমাদের কিন্তু এই নিয়োগটি করানো হবে। তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম এখানে কিন্তু তোমাদের 1 বছরের জন্য প্রথমে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং পরবর্তীকালে তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট চাকরিতে নিয়োগ করানো হবে। ট্রেনিং অবস্থায় তোমাদের এখানে নির্দিষ্ট স্টাইপিনের ব্যবস্থা রয়েছে, যেখানে 10 থেকে 12,000 কিন্তু তোমাদের স্টাইপিন দেওয়া হয়। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এছাড়াও তোমরা অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে আরো বিস্তারিত তথ্য দেখে নিতে পারবে। ভিডিও সংক্রান্ত কোনো প্রকার প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের অতি সত্বর রিপ্লাই দিয়ে দেব। রাজ্য ও কেন্দ্র সরকারে পরবর্তী চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য এতটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে চাকরি সম্পর্কিত
পরবর্তী আপডেটগুলোর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।